হ্যালো, আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স। আপনাদেরকে এখন আমি একটি ভিভোর দেখাচ্ছি। এইটা হচ্ছে কি আপনার ভিভো MTK ভার্সন Y12S, জানেন যেটা লেটেস্ট সিকিউরিটি, যেটা আপনার অগাস্টের আপডেট ছিল। এটা অনেকেরই আপনারা বাইপাস করার জন্য অনেক সমস্যা হচ্ছিল, এবং তাছাড়া ইএমটি বা আনলক বা অন্যান্য টুল যেমন আপনার ইএফটি এগুলোতে ফেল দেখাচ্ছিল। আর এটা দেখা যাচ্ছে কিছু টুল সাপোর্ট থাকলে সেটা টেস্ট পয়েন্ট আপনার সিপিওর ওখানে একটি রেজিস্টার ছিল, ওইটা গ্রাউন্ডের সাথে শর্ট করা লাগতো, টিন কাটা লাগতো। আমি ওইটাতে মনে করেন আপনারা ওরকম অনেক চেষ্টা করছিলাম, রেজিস্টার শর্ট মোড করে দেখেছি, কিন্তু কাজ হয়নি। তো আজকে দেখলাম আপনার এমটিকে ইএমটির নতুন একটি ভার্সন আপডেট রিলিজ হয়েছে। দেখুন, এটা হচ্ছে আপনার এমটিকে ভার্সন 2। এইটাতে নতুন একটি আপডেট আছে। এখানে আপনি এই টুলটাকে ইনস্টল করার পর ওপেন করবেন। ওপেন করার পরে যে ব্র্যান্ড ভিভো সিলেক্ট করে দিবেন, তারপরে এটা আপনারা অটো দিলেও হবে, সমস্যা নেই। এরপর আপনি এইগুলো আনটিক করে দিবেন। এখানে প্রিলোডার এক্সপ্লোর আর হচ্ছে গিয়ে আপনার এই যে নিচেরটা টিক করে দিবেন। এখানে আপনি ভিভো সিলেক্ট রাখবেন। এরপর আসবেন সার্ভিসে এসে এখানে ফ্যাক্টরি রিসেট ফরম্যাট এসের পরে যদি আপনি ফরম্যাট প্লাস এফআরপি করতে চান সেটাও করতে পারেন, আর যদি শুধু এফআরপি করতে চান সেটাও করতে পারেন। আমি শুধু এফআরপি করেছি, বাস। তারপরে এক্সিকিউট। এরপরে মোবাইলটা বন্ধ অবস্থায় ভলিউম প্লাস মাইনাস দিয়ে ব্রোম মোডে কানেক্ট করার পরে দেখেন আমার কাজটি হয়ে গেছে। এই যে আপনার পুরো সাকসেস রিপোর্ট এখানে আপনারা দেখতে পাচ্ছেন। পুরো মডেল হইতে শুরু করে যাবতীয় এভরিথিং এখানে দেওয়া আছে। আর এই ফোনটা এখন আমরা চালু করি, দেখি সেটা মেটাপের আমি কিছুটা করেছি, বাদ বাকিটা আপনাদেরকে দেখাচ্ছি। ঠিক আছে, এই আর কি। তো এটার মডেল এবং ভার্সন আমি আপনাদেরকে এখন দেখিয়ে দেব। আমি এটা ডিসাইড করেছিলাম যে হয়তো এটা অনলাইনে আনলক করাবো, কিন্তু ভাবলাম যে একটু ওয়েট করি, দেখি কী পরিস্থিতি। আপনারা আজকে দেখলাম আনলকে আপডেট শো করে, কিন্তু সেই আনলকে প্রিলোডার ক্র্যাশ হয় না। ঠিক আছে, ফেইল আসে। এই যে দেখেন, এটা আপনার হচ্ছে কি আপনার ভিভো V2026। ঠিক আছে, এই হচ্ছে কি আপনার মোবাইলের যাবতীয় ইনফরমেশান। এই ছিল ছোট্ট একটি ইনফরমেশান। তো যারা আপনারা ভিভো নিয়ে সমস্যায় আছিলেন, যে বুট পাইতো না অথবা সমস্যা করতো, অনলাইনে আনলক করা লাগবে, ফোন খোলা লাগবে, টেস্ট পয়েন্ট করা লাগবে, এতে কিছু লাগবে না। যদি এমটিকে হয় শুধু ব্রম মোডে কানেক্ট করতে পারবেন, ভলিউম প্লাস মাইনাস প্রেস করে। ঠিক আছে, সবাই নিজের খেয়াল রাখবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।